হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো অতনু খাড়ার ইউটিউব চ্যানেল। আজকে আমি যে মেনুটা রান্না করব সেটা হলো মিক্সড ফ্রাইড রাইস। তো চলো আজকের মেনু শুরু করা যাক। প্রথমে আমি লবণ দিয়ে গরম জল একদম ফুটছে সেই সময়ে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি দিয়ে ভাতটা করে নিলাম। এবার আমি কড়াতে রিফাইন তেল দিলাম। তেল দিয়ে ডিমটা আমি সুন্দর করে ভালো করে ভেজে নেব। ডিমটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে আমি ভেজে নেব, নিয়ে আমি তুলে নেব। এবার সরু সরু করে আলু আমি কেটে নিয়েছিলাম, আলুগুলো আমি ওই একই তেলের মধ্যে ভেজে নেব। একটু লবণ অ্যাড করে নেব, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভাজা ভাজা মোটামুটি হয়ে গেলে আমি একটু তেলটা বাড়িয়ে নিয়ে আমি তার মধ্যে এলাচ, লবঙ্গ এবং দারুচিনি আমি দিয়ে দিলাম। এবার আমি ছোট ছোট করে চিকেন কেটে রেখেছি, সেই চিকেনগুলো আমি আলুর সঙ্গেই একসঙ্গে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব, সাথে একটু গুঁড়ো লঙ্কা দেব, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। মোটামুটি এটা হয়ে এসছে। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো, অনেকেই তো অনেক রকম ভাবে ফ্রাইড রাইস বানায়, এটা একটা নর্মাল ভাবে একটা টিফিনের জন্য ফ্রাইড রাইস বলতে পারো। এবার আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম আমি দিয়ে দিচ্ছি এবং গাজর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এর সঙ্গে ভালো করে আমি মিক্স করে নেব। এছাড়া যেটা চিরাচরিত ফ্রাইড রাইস হয় সেটাও আমি একদিন করব। এরকম অনেক মেনু আসতে চলেছে আগামী দিনে। একটু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভাজা ভাজা হতে হতে আমি একটু এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। সব জিনিসপত্র যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই কারণে একটু আমি হালকা আঁচে এটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতন। চলো 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম, যাতে করে এগুলো সেদ্ধ হয়ে যায় আলুটা এবং ক্যাপসিকামটা, সেই কারণে আমি ঢাকাটা দিলাম। এবার এর মধ্যে গোলমরিচ আমি অ্যাড করে দিচ্ছি, গুঁড়ো গোলমরিচ। বাকি রয়ে গেল ডিমটাও আমি এর সঙ্গে অ্যাড করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। তার সাথে একটু সয়া সস আমি দিচ্ছি। এবং এর সাথে আমি টমেটো সস দিয়ে দেব। এবার সবকিছু দেবার পরে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ঝরিয়ে রাখা যে
আমি রাইসটা করে রেখেছিলাম, বাসমতি রাইসটা, সেটা আমি অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি এবং হালকা হাতে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা রাইস আছে, সেই রাইসটাও আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে যাতে নিচে থেকে বসে না যায়, এই পুরোটা একটু একদম মিডিয়াম আঁচে আমি করছি। চলো, মিক্স করা হয়ে গেল। এবার হালকা করে আমি এর মধ্যে নুন এবং চিনি একটু অ্যাড করে নেব এবং তার সাথে আমি গোলমরিচ গুঁড়ো আমি অ্যাড করে নেব। তোমরাও এরকম ধরনের বাড়িতে এই ধরনের রান্না করে দেখতে পারো। অফিসের টিফিন বা ছোট জল খাবারের জন্য এই ধরনের মিক্সড ফ্রাইড রাইস খুব সুন্দর লাগে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। থ্যাঙ্কস ফর ওয়াচিং ফ্রেন্ডস।